ভাই সবার রমজান মোবারকবাদ। আমি ভুলে গেছিলাম ওইতে, এখন মনে পড়ছে রমজান দায়া পড়ছে ভাই। একটা মাস সবাই একটু অনেক ফেসবুকই চালাম না, তো এইটা করণ যেত না, তাহলে আমরা ফেসবুক কাটবে ভাই। তো চালাইন কিন্তু শালীনতার সাথে। আর রমজান অবশ্যই রোজা রাখবেন, সিয়াম কায়েম করবেন। আর এই একটা মাসই তো ভাই আমরা মুসলমানরা কষ্ট করি, সারা মাস তো আর কষ্ট মষ্ট করি না, একটা মাসই একটু কষ্ট হয়, এই আর কিছু না। আর এখন যেটা দাম এটা হলো ভাই 1B6GDEL মডেল, 132 লিটার হলো গ্রোস আর 129 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, 850। এটার ভিতরে যদি এই কালার পছন্দ না আরও কালার চান তাও কিন্তু আছে, আর্টিকেল চাইলেও আছে। প্রত্যেকটা ভিতরে 3টা 4টা করে আর্টিকেল আছে। এটা রেট হলো 27,490 টাকা আমার ভাই। এটা যেটা সামনে খারাপ হয়েছিল এটা 2025-এর, এখন সবই 2025-এর। 24-এর দেখান, অনেকে আবার কয় কমেন্টও করে, আসলে 2024 তো ভাই গেছে, ওইটার দেখানো কিছু না, ওই পিছে তাকানোর কোনো ভ্যালুয়েবল নাই, সবসময় সামনে তাকাইতে হবে। এলাকার সামনে এটা হলো 2025-এর 1D4GD SH মডেল, উপরে ডিপ নিচে নর্মাল, 60/40, এটা হলো 950। আর এটার রেটটা হলো 30,290 টাকা। ডিসকাউন্টের জন্য অবশ্যই ফোন দিবেন। এটা যেটা আছে এটা হলো 2B3GD EL SC মডেল, ডিজিটাল ডিসপ্লে, 223 লিটার গ্রোস আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50/50। আর এটা হলো ভাই 12.5 সিফটি, এটার রেট হলো 40,490 টাকা হলো এমআরপি। আর ভাই আমার কাছে প্রত্যেকটা ফ্রিজে 3টা 4টা 5টা করে কালার আপনারা কিন্তু পাইবেন, প্রত্যেকটা ফ্রিজে 3টা 4টা 5টা করে আর্টিকেল পাইবেন। এই যে এটা একটা আর্টিকেল, এটা হলো 1D4GDEL মডেল, 157 লিটার গ্রোস আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 950। এটার রেট হলো 29,990 টাকা। এটা যেটা আছে এটা হলো আপনার 2A3GD XX মডেল। যারা টাকায় কম কিন্তু ফ্রিজ লাগবে বড় হেরাইডে দেখতে পারেন, কারণ কি এটা ওল্ড ভার্সন, সাইডে বিট আছে কিন্তু প্রোডাকশন 2025-এ ভাই। এটা হলো 213 লিটার গ্রোস আর 176 লিটার নিট। এটার ভিতরে আরও আর্টিকেল আছে, এনে কেচিং হইব, ডোরে লেখা হইব ভাই, দেখতে চাইলে আইতে হইব। আসলে সব জিনিস ছবিতে ভিডিওতে দেখা যায় না, কিন্তু যদি কষ্ট করে আইতারেন সবচেয়ে সুন্দর 3টা 4টা 5টা দেখে একটা লই পারবেন এই। আর এটা যেটা রেট আছে 35,790 টাকা এমআরপি। এটা হলো 2A3GDEL SC মডেল, ডিজিটাল ডিসপ্লে, 213 লিটার গ্রোস, 176 লিটার নিট। অনেকে ডিজিটাল ডিসপ্লে মনে করে এই হ্যাঁ না টিপে, তাহলে এটা ডিজিটাল ডিসপ্লে এইটা। এটা হলো 213 আর 176 লিটার, 11 সিফটি, ব্ল্যাক কালার, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 50/50। এটা রেট হলো 37,990 টাকা এমআরপি। ডিসকাউন্টে জানতে ফোন দিবেন ভাই। এটা হলো 2B3GD XX মডেল। এটাও ভাই যারা টাকায় কম কিন্তু ফ্রিজ লাগবে বড় হেরা ওইটা দেখতে পারেন। এটা হলো 2B3GD XX মডেল, 223 লিটার গ্রোস আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50/50। আর এটা হলো ভাই 12.5 সিফটি, রেট হলো 38,790 টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো 2B0GDEL মডেল, 220 লিটার গ্রোস আর 205 লিটার নিট। এটা হলো ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়। এই ফ্রিজটা আনা কি ভাই আমার মায়ের আদলে, কারণ কি আমার মায়ের আসলে যার ঘরে মা আছে এই পৃথিবীর সব সুখ এর ঘরে আছে। হ্যাঁ না, আমার মা এলো ভাই কি করে রাইতে যখন আমরা মানে খাওয়াটা শেষ, তখন পাইলা পাতিলা যা আছে কড়াই মরে সব মানে নর্মাল আনবা দেয়। তো আমার মার 50/50 ফ্রিজ পছন্দ না, কারণ নর্মালটা একটু বড় হইব, পাইলা মাইলা রাখা মজা ওই এই হিসাব করে না এটা আনা। আর এটা হলো ভাই 12 সিফটি, এটার রেট ডিসকাউন্ট রেটটা করে দিয়ে 29,300 টাকা হলো ডিসকাউন্ট দিয়ে। এমআরপি হলো ভাই 39,290 টাকা, এমআরপি ডিসকাউন্ট হলো 29,300 টাকা। আর এখন যে দুটা দেখামো এটা হলো ভাই দেখতে ছোট, আমি উপরে উঠে রাখছি, হ্যাঁ তক্তার উপরে, মনে হয়েছে বড়। অনেকে ছোট ফ্রিজ দেখতে এটা দেখে মনে করে বড়, আসলে বড় এর ভিতরে একটু স্পেস কম। এটা মডেল হলো আপনার 1F3GDEL মডেল, 176 লিটার গ্রোস আর 163 লিটার, সিফটিতে কনভার্ট করলে 10 সিফটি, এটা আরও কালার হইব। আর এটার রেটটা হইলো আপনার 33,590 টাকা এমআরপি। ডিসকাউন্টে জানতে হ্যালো দিবেন পানি ফোন। আর এটা যেটা আছে এটা হলো 1F3GDEH মডেল, 176 লিটার গ্রোস আর 163 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা ভাই রেটটা হলো 33,990 টাকা এমআরপি। ডিসকাউন্টের জন্য অবশ্যই ফোন দিবেন। এরকম আমি দেশি ভাই, দেশি মা, দেশি বোন, আর যারা আমার প্রবাসে বাইরে আছেন তাদের জন্য আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটা করার উদ্দেশ্য কি ভাই, খালি বেসিন না এটা না, ভিডিও করার উদ্দেশ্য হলো মানে আপনাদের জানানো যে ওয়ালটন আমি বেচি, আর ওয়ালটনের বর্তমানে ডিসকাউন্ট কত চলতেছে, কেমনে চলতেছে, আর ওয়ালটনে কী দিছে কী নাই, এগুলা সব জানানোর জন্য এই ভিডিও করা। অনেকে ভাই ভিডিও করে সেল করার লেগে অনেকে ক্রিটিসাইজ করে। আমি রিসেন্টলি দেখতেছি ফেসবুকে অনেকে দিতেছে 15,000 টাকার ফ্রিজ, 12,000 টাকার ফ্রিজ, 8,000 টাকার ফ্রিজ। ওই ফ্রিজগুলো কী হয় মানে এগুলো অনেকে আবার এই ভিডিও বানায় বা আমার কাছে আইসে যে ভাই এই দোকানটা কই, আমি দেখা দিচ্ছি ওই জায়গায়, এখন গেলে কয় দেয় না, কে দেয় না। আবার অনেকে দেখবেন ভিডিওর থাম্বনেলে হয় 28% ডিসকাউন্ট, 43% ডিসকাউন্ট, গেলে ওটা দেয় না।
কেন যায় না? এগুলা কিন্তু ভাই আমি যদি আমার ভিডিও কোনো ইউটিউবার দা বানাই, ওই ক্ষেত্রে আমি যদি হ্যাঁ পারমিশন দেই যে ঠিক আছে আপনি 50% উড়াই দিবেন ভিউ বাড়ানোর লেগা, এরপর আপনি আইলে আমি ম্যানেজ করবো না, তো ওটা হলো ভাই এটা দোকানদার আর ইউটিউবারের মানে ব্যক্তিগত বিষয়। সো এই যে ভিডিওগুলো ফেসবুকে পাবলিশ করে, যেই দোকানের ভিডিওটা পাবলিশ করে ওই দোকানের পারমিশন নিয়ে কিন্তু ফেসবুকে পাবলিশ করে। অনেকে কয় হ্যাঁ বলে জানেই না, মিছা কথা কয়। কারণ কি ভিউ বাড়ানোর জন্য আপনি কাস্টমার যাইবেন, আপনি ম্যানিপুলেট করে ধরা দিব একটা। এই কারণে ভাই কারো ব্যাপারে কোনো কিছু কইতাছি না, জাস্ট এটা বাস্তবতা, এটা তুলে ধরতেছে। এই আর আমার শোরুমের লোকেশন হলো যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে, এইচআর ইলেকট্রনিক্স। আমি মেহেদি হাসান জীবন, দেখবেন আইলে আমি বলেছি মাকার হুকে গেছে, ওটা হলো আমার ছোট ভাই। ভাই ঠিক আছে, ও হয় আর আমি একই জিনিস, সমস্যা নেই। যেনতে ভালো লাগে কিনেন, যেইখানতে পছন্দ হয় কিনেন, বাইরে একটা ফোন দিয়েন, ফোন দিয়ে আপডেট নিয়ে এরপরে কিনেন, তাহলে কি ঠকবেন না। বা আপনি যদি ভিডিওটা পুরো দেখেন তাহলেও ঠকবেন না, কি আপনার তো সময় কম ভাই, টাইনা টাইনা দেখে লাইবেন, আমি তো জানি। সো ফোন দিবেন, 2 টাকা খরচ করলেন বা হোয়াটসঅ্যাপে দিলেন, একটু এমবি খরচ করে আপডেট নিয়ে নেবেন, এরপর অনলাইন থেকে কিনবেন, সমস্যা নেই। কিন্তু জান না কিনা ভালো ভাই, না জানি না কিনলে না ওটা আপনার শান্তি পায় না ভাই। এখন যেটা দাম, এটা হলো 2N5 GDEL মডেল, একবারে আপডেট কালার। এটার ভিতরে ভাই আরো কালার হয়, ওটা আনি না, চলে না কেন লেগে ভাই। এটা হলো একবারে 3D প্রিন্টার দেন ঘুরতে রয়েছে আপনার দিকে। আর মডেল হলো 2N5 GDEL, 316 লিটার গ্রোস আর 295 লিটার ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল 50-50, 16.5 সিফটি। আর এটা রেট হলো 46,400, 590 টাকা এমআরপি। ডিসকাউন্টটা জানতে অবশ্যই ফোন দেবেন ভাই। আগে গেছি মানে রেড না ধরা যায় না ভাই, ডিসকাউন্ট কিন্তু সবসময় বাংলাদেশ চ্যানেল আসলো আর এখনও থাকবো ইনশাল্লাহ। আর এটা যেটা আছে এটা হলো 2025-এর, যারা টাচ ফ্রিজ নিতে চান কিন্তু টাচের ফিল নেবেন, মাগার টাচ নেবেন না, এরা নেবেন এটা। কারণ কি এটা হলো ভাই দেখতে টাচের মতো কিন্তু টাচ না। মডেল হলো 2N5 GDEL মডেল, 316 লিটার গ্রোস আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে আমার 50-50, 60-40 ভুলে করে লাইছি 60-40। আর এটা রেট হলো 47,090 টাকা। ডিসকাউন্ট জানতে হ্যালো দিবেন, হ্যালো মানে ফোন, হ্যালো এটা দিবেন, তাইলে বুঝতে পারবেন। আর ফোন দিবেন কেমনে ভাই, সরকার তো আবার ব্যাট বাড়া দিয়েছে। ফোন দিলে আমি 100 টাকা বললে ভাই 3 দিন শেষ হয়ে যায় আমার টাকা, মানে পার্টিলেও কথা বলে মিনিটে অনেক টাকা কাটে। তাহলে আপনার ফোন দিয়ে টাকা নষ্ট করার দরকার নেই। যদি পার্সেন্টেজ পছন্দ হয় ফোন দিবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভাইবারে, কারণ অনলাইন সবার কাছে আছে ভাই। অনলাইন ছাড়া তো ভাত তো গলা জানাবে না। সো ওই অনলাইন সবার কাছে আছে, অনলাইন দিয়ে একটা হ্যালো দিবেন, তাহলে ভাই আপডেট সব লইতে পারবেন। আর এটা যেটা আছে এটা হলো 2N5 GDXX মডেল, 295 লিটার হলো নিট আর 316 লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নরমাল। এটাও ভাই 60-40। আর যারা ওই যে কেচি গেট পছন্দ করেন, একবারে লেভেল ফ্ল্যাট গেট পছন্দ করেন, এটা নেবেন। এটা রেট হলো 46,090 টাকা হলো এমআরপি। আর এখন যেটা আছে এটা হলো 2E0 GDEL SC মডেল, ডিটেল ডিসপ্লে, 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল, 14 সিফটি। আর এটার রেট হলো 43,990 টাকা এমআরপি। ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। ডিটেল ডিসপ্লে ডিসকাউন্টটা কিঞ্চিত কম থাকবো। এখন যেটা দাম এটা হলো ভাই 2E0 GDEH মডেল, 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল 50-50। আর এটা কালারটা দেখছেন ভাই অস্থির একটা কালার, ডোরের শেপটা একটু অন্যরকম। এটাও ভাই 50-50, 14 সিফটি। আর এটা ডিসকাউন্ট রেট কম যাবে না, 42,990 টাকা এমআরপি। ভাই জানেন তো সব ফ্রিজের এক একটা করে আপডেট নাম দেয়। সো এটাও একটা নাম আছে, এটার নাম হলো ভাই বুত্তা ফ্রিজ। বুত্তা ফ্রিজ তো জানেন, মানে হয় আমরা বুত্তা বলতে কি ভাই, বুত্তা বলতে বুঝাই ঢাকাইয়া ভাষায় বুত্তারে কয় মনে করেন হয় চেরাই না অনেক, ভিতরে স্পেস অনেক কিন্তু বড় বিশাল, এটা কয় বুত্তা ফ্রিজ। আর এটা হলো এই বুত্তা ফ্রিজ। এটা হলো 3D7 GDL মডেল, 347 গ্রোস আর 345 লিটার, উপরে ডিপ নিচে নরমাল 50-50। এটা হলো ভাই বুত্তা ফ্রিজ, এটার নাম কই 3D7 ইনভার্টার টেকনোলজি। আর এটা রেট হলো 51,590 টাকা এমআরপি। ডিসকাউন্টটা জানতে হ্যালো কয়ে দিন ডিসকাউন্ট ভাই। এখন যে ফ্রিজ দেখাবো এটা হলো ডিজিটাল ডিসপ্লের ভিতরে একদম টাচ, 341 গ্রোস আর 320 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল 50-50, 3B0 GDNDD মডেল, 18 সিফটি। এটা রেট হলো 51,990 টাকা এমআরপি। ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এটা হয়েছে 2025-এ ডিজিটাল ডিসপ্লের ভিতরে ফুল, দেখছেন নি সবসময় দেখছেন ডিজিটাল ডিসপ্লের ভিতরে কালা কালা কালা। আর এটা হলো কালার ভিতরে ফুল, কালার ভিতরে না ফুলের ভিতরে ডিজিটাল ডিসপ্লে। এটা হলো 3D8 GDHDD মডেল ডিজিটাল ডিসপ্লে, 348 গ্রোস আর 320 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল 50-50। এটা রেট হলো 54,490 টাকা এমআরপি। আর এটা যেটা আছে এটা হলো 3D8 GDEL, 348 গ্রোস আর 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নরমাল। এটাও ভাই 50-50। এটা হলো আপনার রেট হলো 51,990 টাকা। ডিসকাউন্টে জানতে ফোন দিবেন কিন্তু ভাই অবশ্যই, নাইলে ডিসকাউন্ট জানতে পারবেন না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্টটা হন তো অবশ্যই ফোন দিয়ে দেবো। এটা যেটা আছে এটাও ভাই এটা 2024-এর, এখন করবো ওই যে কইছে 2024-এর, এটা আর বেসা হইব না, না এরকম না। অনেকের কালো পছন্দ, অনেকে ফুলের ভিতরে ডিজিটাল ডিসপ্লে পছন্দ, যার যেটা পছন্দ এটা নেবেন। এবং আমার মনে করেন
ফর্সা কোনো কিছু দেখতে ভালো লাগে না, আমার একটু মানে ডিপ ওরকম ভালো লাগে, বা ফুল ব্ল্যাক ভালো লাগে, এরকম ফুলের ভালো লাগে না, এর অনেকের আছে ফুলের ভালো লাগে। সো সবার পছন্দ এক না। এটা হলো 2024-এর, এটা মডেল হলো 3D HGD এইচডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লে, 348 গ্রোস আর 333 নিট। এটা রেট হলো 54,490 টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো 3F5 GD HDD মডেল, ডিজিটাল ডিসপ্লে, 380 লিটার গ্রোস আর 365 লিটার নিট। উপরে ডিপ নিচে 60/40 ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ হয় না। আমি জানি ভাই কথা একটু ফাস্ট করতেছি, কারণ কি মানে নাহলে ভিডিও বড় হয়ে যাবে, দেখতে মজা পাইতেন না। তারপর একটু টাইনা টেনে দেখবেন, আমি জানি ভাই আপনি টাইনা দেখবেন, আপনার টাইনা যে দেখবেন এটা আমি জানি, এই কারণে ভাই ফাস্ট করতেছে কি লেগা টাইনা মনে করেন কানেকশন পুরো হুন্ডা লাগবেন এই। আর এটা হলো আপনার 56,990 টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো 3A2 GDEN ইনভার্টার, 312 লিটার গ্রোস আর 290 লিটার নিট। উপরে নিচে নর্মাল। এটা হলো ভাই 50-50 পিওর 50-50। আর এটা এমআরপিটা হলো আপনার 49,490 টাকা ভাই। এখন যেটা দাম এটা হলো 3A2 GDEL ইনভার্টার, 312 লিটার গ্রোস আর 290 লিটার নিট। উপরে ডিপ নিচে নরমাল। এটা হলো ভাই 50-50। এটা ভাই এটা একটু ওল্ড ভার্সন, হ্যাঁ। আর এটা হলো পিওর 50-50, রেট হলো 48,490 টাকা এমআরপি। আর এটা যেটা আছে এটা হলো 2H2 GDEL ইনভার্টার টেকনোলজি, 282 লিটার গ্রোস আর 265 লিটার নিট। ওর নাম আছে ভাই, ওর নাম হলো ডাইনামোরিস। ডাইনামোরিস কি জানেন তো ভাই? দেখবেন চাবান দিবেন কান শুদ্ধ গরম হয়েছে গা এই জিনিস। এই হলো এটা মানে দেখতে মনে হচ্ছে শর্ট, কিন্তু অনেক বড় ভাই, ভিতরে অনেক বড়। হ্যাঁ, এটা একটা গান আছে ভাই, কন যাবো না, কিন্তু ফোন দিবেন ফোনে হলাম না ভাই। আর এটা হলো 2H2 GDEL ইনভার্টার, রেট হলো 45,490 টাকা ভাই এমআরপি। ডিসকাউন্টে জান তো অবশ্যই ভাই ফোন দিবেন ভাই। এখন যেটা দেখবো এটা হলো 3B0 GDEL ইনভার্টার, 341 গ্রোস আর 320 লিটার নিট। উপরে ডিপ নিচে নরমাল। এটা ভাই পিওর 50-50 18 সিফটি। এটা রেট হলো ভাই 49,490 টাকা। এটা যেটা আছে এটারই আপডেট ভার্সন, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, কিন্তু ডিজিটাল ডিসপ্লের মতো। আর এটা হলো 3B0 GDEN ইনভার্টার, 341 গ্রোস আর 320 লিটার নিট। যারা ডিজিটাল ডিসপ্লে নিতে চান না কিন্তু ডিজিটাল ডিসপ্লের মতো নিতে চান, হ্যাঁ এটি নেবেন। এটা 2025 আইছে ভাই, একবার আপডেট কালেকশন। আর এটা হলো 18 সিফটি, রেট হলো 50,490 টাকা এমআরপি। এগুলো ভাই ডিসকাউন্টটা কিঞ্চিত কম পাইবেন, কিন্তু যে ডিসকাউন্ট দেবো সারা বাংলাদেশ চাবে। অনেকে আমার ফোন দেয় যে ভাই এগুলো কি কপার নাকি কপার ছাড়া অ্যালুমিনিয়াম। ভাই আপনি নিজে খুললে দেখবেন, আমার এই জায়গায় কোনো সংকোচ বোধ নেই। আমার এই জায়গায় কিনতে পারবেন ভাই আত্মা ঠান্ডা করে। কেমন জানেননি, আমি কোনো কিছুতে নাই গম না আপনারে, কিন্তু আপনি আমার লস করে ব্যস্ত করবেন আমি পারতাম না। কিন্তু আপনি এটা ফিচার জানবেন, এটা খুললা দেখবেন, আপনি ওই ব্যাকপার্ট সুদ্ধা খুললা দেখবেন, তাও আমার না নাই খুললে দেন ভাই। পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নাই। ফ্রিজ তার আমার ঘরে বানাই নেই ভাই, কোম্পানিতে বানাইছে, কোম্পানির জিনিস আমি ব্যস্ত আছি। আপনার খুললা দিক কাপটা শান্তি পাইলে কিনবেন, নাইলে নাই। আর প্রত্যেকটা ফ্রিজে গ্যাস ইউজ করছিল R600A 600 নাম্বার গ্যাস। আর এটা যেটা আছে এটা হলো 3X7 GDEH ডিডি মডেল, 307 লিটার গ্রোস আর 301 লিটার নিট। উপরে ডিপ নিচে নরমাল। 17.5 সিপি, রেট হলো 50,590 টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো 3X7 GDEH GDEL 307 লিটার গ্রোস আর 301 লিটার নিট। উপরে ডিপ নিচে নরমাল 50-50। আর এটা হলো ভাই ইনভার্টার, হ্যাঁ এটা না যেটা দেখবেন ইনভার্টার লাগানো ভাই ওটাই ইনভার্টার। আর ইনভার্টারের কাজটা কি বিদ্যুৎ বিলটা কম টানে। অনেক ইনভার্টার হলে কি আপনার স্টেবিলাইজার লাগে না, আসলে না, এটা ভুয়া কথা মিছা কথা। নন ইনভার্টারও বা স্টেবিলাইজার লাগে না। ইনভার্টার তো লাগেও না, নন ইনভার্টার লাগে না। কোম্পানির ভিতরে একটা স্টেবিলাইজার ভোল্টেজ সার্কিট পাওয়া যাচ্ছে, যেটার কারণে আপনি স্টেবিলাইজার যদি লাগান কোম্পানি ওয়ারেন্টি দিব। বাদ অনেকে কয় কি আমি তো একটা পুরান ফ্রিজ আসলো ওইটা বেচছি, কিন্তু আমি চালাই ওরা তো স্টেবিলাইজারটা দিই না, আমি নতুন একটা কিন মডেল লাগে লাগাবো, আমার টেরা বেচে দেবো না। ওই স্টেবিলাইজার লাগালে কোম্পানি ওয়ারেন্টি বা যাতে চালাই করছেন হ্যাঁ স্টেবিলাইজার দিয়ে দেন গা ভাই। কারণ কি এটা স্টেবিলাইজার লাগবে না। ওয়ালটন এতটা আপডেট করছে, স্টেবিলাইজার চারও চলবো। ইনভার্টার কাজটা হবে বিদ্যুৎ বিল কম টানবো। যখন ফ্রিজটা অটো হইব কাট করে একটা সাউন্ড করবো, অটো এসে আবার যখন কাট করে সাউন্ড করবো লোড নিবো, তখন কম্প্রেসারটা রান করবো। রান করলে ভাই মিটার একটা টান দিব, ওই ক্ষেত্রে কারেন্ট বিলটা বেশি। আর সার্কিটটা থাকলে মিটারটা আস্তে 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 ওই কম্প্রেসারটা রান করে, ওই ক্ষেত্রে কারেন্ট বিলটা কমায়। এই হলো ইনভার্টারের কাজ। আর নন ইনভার্টার যেগুলো আছে এগুলো বিদ্যুৎ বিল ইনভার্টারের তুলনায় 100 টাকা বেশি হয়। তারপরে কত 100 বেশি হয় আমার ফোন দিবেন, আমি কুয়ে দিব। এটা যেটা আছে এটা হলো 2B3 GDEL X মডেল। উপরে ডিপ নিচে আমার 50-50 12.5 সিপি, 223 লিটার গ্রোস আর 219 লিটার নিট। এটা রেটটা হলো 39,990 টাকা। এই ডিসকাউন্ট দিয়ে রেট আইব 31,003 টাকা। অনেকে কইব এটা এত টাকা ডিসকাউন্ট, এত টাকা ডিসকাউন্ট, এত টাকা ডিসকাউন্ট, পুরাটা বোকাস ভাই। ডিসকাউন্ট টাকায় গেলে মনে করেন নাই হয়ে যাবো আপনার। কারণ কি টাকায় ডিসকাউন্টে ভাই মজা নাই, পার্সেন্টেজের যে মজা আছে ওই টাকায় নেই। তখন পার্সেন্টেজ ফালাইলে ভাই কমবো বেশি, টাকাগুলো করবো আরে 5-8 টাকা ডিসকাউন্ট দিছে, কিন্তু পার্সেন্টেজ ফালাইলে দেখবেন আপনার 7-8 হাজার 10,000 টাকা ডিসকাউন্ট নেমেছে। সো টাকা ডিসকাউন্ট নেবেন, পার্সেন্টেজে ডিসকাউন্ট নেবেন, টাকায় না। টাকায় নিলে ভাই ঠকে যাবেন না ভাই। এখন যেটা খারাইছি এটা অনেকে করবো আমার ভালোবাসা, আমার আগের ভালোবাসা আসলে এখন এক্সট্রা গেছে। এখন ভালোবাসা ভাই এটাতে বড় আপডেটটা, কারণ কি ওইটা ভাই এখন নতুন কোম্পানিতে আপাতত নাই।
ওটা ফ্যাক্টরিতে শেষ হয়েছে, নতুন করে প্রোডাকশন করতে হয়, প্রোডাকশন করলে আমার কাছেও পাইবেন। আর এটা যেটা আছে এটা হলো ভাই 5R3 GDEL মডেল, 563 লিটার গোস আর 501 লিটার নিট। এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড আর এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড। এখন অনেকে কইবে কি ভাই এই সাইডের গ্যারাজটা কি আপনি চুরি করে রাখা দিয়েছেন না আপনার বাসায় লেগে গেছেন, কইছেন আপনার বাসায় ফ্রিজ আছে, কিন্তু না ভাই এই যে হ্যাঁ দা বলতেন, ঠিক আছে আমি রাহি নেই ভাই, এটা এই সাইডে লা আছে, এটা ফিটিং করে নিতে হইব। এই আমি করে দেবো ভাই, আপনি আবার ফিটিং বাবারে কি প্যারা ফিটিং করে নিতে হইব না, আইডিয়া আমি সব করে দেবো। আর এটা ভাই ডুয়েল কন্ট্রোলার, এই যে আপনার কন্ট্রোল প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল হবো। মোবাইলটা আপনি মানে এটা নাই কেউ পিছিয়ে গেছেন অফিসের তো আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। আর এটা যেহেতু নন ফোর্স ফ্রিজ, ঠান্ডা হইতে একটু সময় নিব। এটা একটা ফিচার আছে নন ফোর্স 96 ঘন্টা পর্যন্ত চলবে, ওটার নাম হলো সুপার কুল মুড। ওটা যখন অ্যাক্টিভ করে দেবেন ফ্রিজটা আর অটো কোনো ক্ষেত্রে কারেন্ট বিল অনেক বেশি আইব। আবার অনেকে কারেন্ট বিল বেশি আই হারে সরকার তো আবার কাঠ মিটার লাগাইছে, এটা তো কিনে যাবো না। না এটা হলো 3D অ্যামোসফিয়ার ইনভার্টার, যে কারেন্ট মিলাইব ছোটো ফ্রিজের যে কারেন্ট মিলে এই ফ্রিজটা এই কারেন্ট মিলাইব। আর এটার নাম হলো ভাই গরিবের ডাবল ডোর। আর এটা ডিসকাউন্টটা দেবো না, এই ডিসকাউন্টটা শুনলে আপনি খারাপ ফ্রিজের দামে ডাবল ডোর ফ্রিজ কিনলে দিতে পারবেন। এই ডিসকাউন্টটা থাকবো, রেট হলো 98,990 টাকা। ডিসকাউন্টটা জানতে অবশ্যই ফোন দিবেন ভাই। আর আরেকটা করে দিই ভাই, প্রত্যেকটা ফ্রিজের ডিজিটাল রেজিস্ট্রেশন করতে হবে। আর ডিজিটাল রেজিস্ট্রেশন যদি না করতেন ওই ক্ষেত্রে আপনার লস হইব, কে লেগা সার্ভিস আপনি ঠিক মতো পাইবেন না। ডিজিটাল ডিসপ্লে করলে কি ডিজিটাল রেজিস্ট্রেশনটা করলে সার্ভিসটা একদম ফার্স্ট ক্লাস 100% সার্ভিস পাইবেন। যদি ডিজিটাল ডিসপ্লে না করেন ফুয়ের মতো ভাই সার্ভিসও ফু হয়ে যাবো। অবশ্যই ডিজিটাল ডিসপ্লে করবেন। আর প্রত্যেকটা ফ্রিজে 100% অথেন্টিক ওয়ারেন্টি, অথেন্টিক গ্যারান্টি, অথেন্টিক সব কিছু এটা দেখতে পারবেন। অনেকে বলবো কি হ্যাঁ তো কমে ফ্রিজ ব্যস্ত আছে, হ্যাঁ বাসাতে বানাইলে এসে নাহলে কোম্পানি। আবার অনেক দোকানদার কইব হ্যাঁ তো অরিজিনাল মাল বেচে না, 2 নাম্বার। কারণ কোম্পানি আমার দোকানের লেগে আলাদা করে মাল নামাইছে, হ্যার দোকানের লেগে আলাদা করে মাল বানাইছে না, এরকম অনেক। সবচেয়ে বড় কথা কি আপনার পকেটে 5,000 টাকা আমার পকেটে যদি আনতে হয় আপনার অনেক ছেল্লা বেল্লা আমার কিন্তু দিতেই হবে, দিতে হবেই হবে। এই ছেল্লাটা যদি দিয়ে আমি না লইতে পারি তাহলে তো নিতে পারবো না। প্রত্যেকটা ফ্রিজ অথেন্টিক গ্যারান্টি পাইবেন। প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি হলো ভাই 12 বছর, কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস ফ্রি 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আফটার সেলস সার্ভিস 5 বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করবে, 1 বছর ফ্রি করবে, 1 বছর পর হলে 300 টাকা সার্ভিস চার্জ দেবো। অনেকে আবার এই 300 টাকা আটকে যায় যে না আমি 300 টাকা দিব না, ওই ক্ষেত্রে আপনি সার্ভিস সেন্টারে নিয়ে যান, আপনি লিয়ে হেন আপনার আপনি 2, 4, 500, 1200 টাকা খরচ হয়ে যাবো ভাই। আপনি যদি আমার এই যাতে সার্ভিস সেন্টারে আনা নেওয়া করে একেবারে কমসে কম 1000-1200 টাকা ভাই ফ্রিজের খরচ আছে। তো আপনি ইচ্ছে বলা 300 টাকা আপনার ঘরেই করেন, অনেকে তার আমি করে 300 টাকা আটকে জায়গা। সো এটা ভাই যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি 300 টাকা আটকে যান, আটকে গেলে আপনি সার্ভিস সেন্টার পাঠাবেন। আর সার্ভিস ওয়ারেন্টি 1 বছর মধ্যে ফ্রি, 1 বছর পর 300 টাকা সার্ভিস চার্জ নিতে হবে।